আর এই মেসেজ দেখার পর এই মুহূর্তে আমার এখন মনের অবস্থা জাস্ট আমারে দেখে না লোকে। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। ভাবলাম আজ বিকেলবেলা একটু পড়তে বসবো, খানিক পরে টিউশনই আছে, বাট এই রাজপুত্র এসে আমার পড়তে বসতে দিল না। মাংসের গন্ধ পেয়েছে, আজ বাড়িতে মাংস রান্না হয়েছিল, গন্ধ পেয়ে গেছে, সঙ্গে সঙ্গে চলে এসছে। এই কি খবরে? হ্যাঁ, অন্য সময় আসো না, যখন ভালো মন্দ রান্না হবে তখন আসবে। হ্যাঁ, খুব বুদ্ধি লাগে। আর কার বিড়াল দেখতে হবে তো। ঠিক এই করুণ মুখটা দেখলে আর মনে হয় তাড়িয়ে দিই, বন্ধুরা, আমার একদম খেয়ালই ছিল না। সো আমাকে প্রীতম সুজয় ফোন করে বলছে ঢুকেছে। আমি শুধু ভাবছি যে আমার তো ব্যাংকের ফোন নাম্বার দেওয়াটা ভুল, আমার কি ঠিক হবে? হঠাৎ আমি আবার সুজয়কে ফোন করলাম, ফোন করে বললাম যে দেখ, আমি যে ফোন নাম্বারটা ব্যাংকে দেওয়া সেটা আমার আছে ভুল। তা ও বললো যে তুই স্কুলে যে ফোন নাম্বারটা দিয়েছিলি যে ফোন নাম্বারটা দিয়েছিলি সেটা ঠিক আছে তো? আমি বললাম হ্যাঁ। তো ও বললো দেখ, তোর ফোনে একটা মেসেজ চলে গেছে। তো আমি ভাবছি টাকা ঢোকার মেসেজ কি আমার ফোনে আসবে? বাই দ্য ওয়ে, আজকে দেখি সবাই বলছে যে টাকা ঢুকেছে, চেক কর। আমি ভাবছি আমাকে মনে হয় দোকানে গিয়ে চেক করতে হবে। সুজয়ের সেই কথা শুনে আমি আমার ফোনটা চেক করলাম অ্যান্ড ফাইনালি এই মেসেজ দেখার পর এই মুহূর্তে আমার এখন মনের অবস্থা জাস্ট। আমি এখন ভীষণ ব্যস্ত। সো দেখা হচ্ছে পরের দিন। গেছিলাম একটু বনগাঁয় সেই স্টেট ব্যাংকের অ্যাকাউন্টটা ঠিক করার জন্য। তো আজকেও ঠিক হলো না, ওরা 15 তারিখের পরে ডেট দিয়েছে, জানি না সেদিন আবার কি ঠাকুর তুলবে। আমি এর আগেও একবার গেছি, সেবারও আমাকে ফিরিয়ে দিয়েছিল। আজ আবার গেলাম, এদের দুবার, আবার 15 তারিখের পরে যাব, দেখি সেদিন কি হয়। তো কি হলো সেখানে গিয়ে, এবং আগের দুদিনের কিছু ঘটনা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো দেখানো যাক। একেবারে জঘন্য ব্যাপার, নামবো বাইক পাড়ায় নেমে দিয়েছে কুঠি বাড়ি ভিডিওতে। মানে এসব হচ্ছে ড্রিঙ্ক করে বাস চালানোর ফল। এখন 20 টাকা ফালতু ভাড়া দিয়ে আমাকে ভিডিও থেকে বাইক পাড়ায় যেতে হচ্ছে, মানে অস্বস্তিকর অবস্থা। বলো, বনগাঁ এসে তোমার কেমন লাগছে? ভালো, হ্যাঁ, খুব ভালো লাগছে। আজ প্রীতমকে এখান থেকে বার্গার খাওয়াবো। রাস্তা জুড়ে টিএমসির একটা বিশাল বড় মিছিল চলছে।
এটা কি জ্যাম, বাবা রে বাবা! প্রায় 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। বনগাঁয় এমন জ্যাম আমি আগে কখনো দেখিনি, সিরিয়াসলি বলছি। ফ্রেন্ডস, এই হচ্ছে আমার 5টা সাবজেক্টের নোট বইগুলো। এখানে মোট এই 1, 2, 3, 4, 5টা নোটবুক আছে। তো আমি এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলা রায়ান মার্টিন নোটবুক। আমি অনেকটা ভেবে দেখেছি যে রায়ান মার্টিনের বই তো বেসিক্যালি খুবই ভালো, আর ক্লাস 12-এর বিশেষ করে আবার রায়ান মার্টিনের বইটা সত্যিই খুব ভালো করেছে। আবার মনে হয়েছে যে আমি এটাই কিনি। তো এটা আমি খুব তাড়াতাড়ি আমার খুব আর্জেন্ট দরকার ছিল বলে আমি এটা কিশোর লাইব্রেরি থেকে কিনেছিলাম। হ্যালেন্স থেকে আমাকে 30% ডিসকাউন্ট দিয়েছে। হ্যালেন্সের কিশোর লাইব্রেরি থেকে বইটা কেনা। তারপরে আসছে রায়ান মার্টিন অলওয়েজ বেস্ট 5 থেকে 12। আমি প্রতিটা বছর 6 থেকে 12 প্রতিটা বছর আমি এই ইংলিশ নোটবুক হিসেবে রায়ান মার্টিনটাকেই চয়েস করেছি। আমার ওয়ান অফ দ্য বেস্ট ফেভারিট নোটবুক ইংলিশে। এটাতে আমার 30% ডিসকাউন্ট দিয়েছে। এই বাংলা, ইংলিশ আর এই ইতিহাসটা ছায়া প্রকাশনে কিনেছি। আমি এটাও দেখেছি যে আমাদের মতন মানে এদের একটু খুব সহজ করে দেওয়া আছে, যারা আমাদের মতন কম পড়ুয়া বা আমাদের মতন যারা খুব মানে আমার মতন যারা খুব একটা বড় না, আমি পড়াশোনায় একদমই ভালো না, একদম কুমার, যাই হোক। তো আমাদের জন্য এই বইটাই বেস্ট ভালো। আর আমি বলছি না যে তোমাকে আমি বলছি না যে এটা বাদে অন্যটাও ভালো না, অন্য সহায়িকাও আছে, যেমন মৌলিক আছে, রায়ান মার্টিন আছে, বাট আমার কাছে এটাই বেস্ট লেগেছে। আমি এটাই কিনেছি। এটাতে আমার 30% ডিসকাউন্ট দিয়েছে। এই 3টেও আমি হ্যালেঞ্জা থেকে কিনেছি। 3টা আমার খুব আর্জেন্ট দরকার ছিল তাই। আর এখানে আছে এই দর্শন সহায়িকা। বলে রাখি যে আমার হলো আর্টস গ্রুপ, বাংলা ইংলিশ তো কমন সাবজেক্ট, এবং তার পাশাপাশি আমি নিয়েছি ইতিহাস, দর্শন, সংস্কৃত, আর 4th সাবজেক্ট হিসেবে আমি রেখেছি শারীরিক শিক্ষা টিউশনটা আমি এই 2 উইকস হলো পড়তে যাচ্ছি। আর তো এবার বলি, এটা হচ্ছে দর্শন নোটবুক। এটা আমার 35% ছাড় দিয়েছে। আর সব শেষে সংস্কৃত নোটবুক, এটাও ছায়া প্রকাশনী। বাংলা, ইংলিশ রায়ান মার্টিন এবং দর্শন, সংস্কৃত, ইতিহাস এটা আমি ছায়া প্রকাশনীর নোট বই কিনেছি। আমার এই 3টে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে সংস্কৃত ছায়া প্রকাশনীর বই, এটাতেও আমি 35% ডিসকাউন্ট পেয়েছি। এটা আমি কিনেছি বাগদার চৌধুরী লাইব্রেরি থেকে, যেটা কোলায় যে লাইব্রেরিটা, উনি সত্যিই খুব ভালো ছাড় দেন, অনেকটা ডিসকাউন্টে বই দেন, 35-37 এরকম দিয়ে থাকেন। তো এই দুটো বই, যে দুটো আমি বাগদা থেকে কিনেছি, এটা আমার নিয়েছে 465, 35% ডিসকাউন্টে দুটো বই। আর এই 3টে বই 30% ডিসকাউন্টে আমার লেগেছে 990। বন্ধুরা, তোমরা আমায় কমেন্টে জানাও যে তোমরা কোন কোন সাবজেক্টের জন্য কোন প্রকাশনীর নোট বই কিনেছো। আমি আমার মতন কিনেছি। আমি বলছি না যে আমি যেটা কিনেছি সেটাই ভালো আর বাদ বাকি সব খারাপ। যার কাছে যেটা ভালো লাগে, সব সহায়িকাই ভালো। এবং আমি মনে করি যাদের খুব অর্থ আছে বা যারা আমাদের থেকে আরও বেশি ব্রিলিয়ান্ট, তারা 5 সাবজেক্টের জন্য অনেকে আমি দেখেছি 2 থেকে 3টে নোট বই কিনে। যেমন এক বইতে সব প্রশ্ন পাওয়া যায় না, বা এরকমও প্রবলেম হয় যে এই বইতে ভালো লেখা নেই, ওই বই থেকে ভালো। আবার অনেকে আছে 2-3টে বইয়ের থেকে বানিয়ে প্রশ্ন নেয়। এই পদ্ধতিটা খুবই ভালো। তো অনেকে অনেক রকম কিনতে পারে, এটা কোনো ফ্যাক্টস না, সব কিছু পড়ার কাছে। যদিও আমি খুব একটা ভালো পড়াশোনা, যাই হোক, যোগ করছিলাম। তো
আমাকে অবশ্যই কমেন্টে জানাও তোমরা কে কোন সাবজেক্টের নোট বই কিনেছো, কোথা থেকে কিনেছো, আর কে আর্টস নিয়েছো, কে সায়েন্স নিয়েছো, সেও আমাকে কমেন্টে জানাও। আর্টসের জন্য আমি দেখালাম, এবং আমার রাষ্ট্রবিজ্ঞান যেহেতু নেই, এডুকেশন আমাদের স্কুলে নেই, এবং যারা সায়েন্সের যারা নিয়েছো তাদের কথা আলাদা, তাদের নোট বইয়ের ব্যাপারে আমি বেসিক্যালি কোনো সাজেশন দিতে পারবো না। ও মাই গুডনেস, এটা কি? ও একটা ওয়ান্ডারফুল প্যালেস, নিচেই জমির ক্ষেত, এখানে
নদী পানায় পড়ে গেছে। আর এই হচ্ছে মুড়িঘাটা ব্রিজ। তো আমি ফার্স্ট টাইম এখানে এলাম, এই আমার বন্ধু আমার সাথে আছে। দারুণ লাগছে চারপাশের প্রাকৃতিক দৃশ্য। সত্যি বলতে আমি এরকম এত সুন্দর ব্রিজ যেন মনে হচ্ছে কোনো এয়ারপোর্টের রানওয়েতে এসছি আমরা। জাস্ট অসাম লাগছে। আমার লাইফে প্রথমবার এই মুড়িঘাটা, তাই ভাবলাম তোমাদেরকে একটা ব্লগ দেখাই। জাস্ট অসাম জায়গা। বলো আপনার কেমন লাগছে? প্লিজ এদিকে তাকান। এই বলুন আপনার কেমন লাগছে? ভালো জায়গা। তো আজকে বেশি লেট করবো না, প্রচণ্ড গরম লাগছে। আর দুপুর রোদের মধ্যে আমরা হঠাৎ করে চলে এসেছি, কোনো প্ল্যান করে আসিনি। তো আমরা আবার একদিন এখানে আসবো। গাড়ির এত নয়েজ কিছু শোনাই যাচ্ছে না। বন্ধুরা, আশা করি আজকের ব্লগটি তোমরা ভালো এনজয় করেছো। যদি ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দাও আর কমেন্টে জানিয়ে দাও যে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। কারণ এই ব্লগিং চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।